বন্ধুরা, অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি ব্লগ নিয়ে আসা মানেই তো তোমরা বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি, মানে কয়েকদিন আগে চলে গেছি, ব্লগটা পরে আপলোড করছি। শালিমার মানে হাওড়া শালিমার স্টেশন থেকে চলে যাচ্ছি গুজরাট মানে দ্বারকা। ডাইরেক্ট ট্রেন আমাদের শালিমার থেকে একদম দ্বারকা ওখা এক্সপ্রেস, যেটা সময় লাগবে ৪৫ ঘন্টা, কিন্তু বেশি হলে ওই ধরে নাও ৪৮ থেকে ৫০ ঘন্টার মতো জার্নি। ভাবতেই পারছো অনেক বড় জার্নি। তো চলো, আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। এবার আমরা ট্রেনে উঠবো, ট্রেনের জন্য ওয়েট করছি, দুজনে বসে আছি স্টেশনে। আর এরপরেই ট্রেন ঢুকে যাবে, উঠলেই আমরা ট্রেনে উঠে যাব আর তোমাদেরকে দেখাবো কতক্ষণ লাগছে, কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, সব কিছু। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর কমেন্টে জানিও যে কেমন লাগলো। তোমরা দেখো এই যে ওখা এক্সপ্রেস এখন আসছে প্ল্যাটফর্মে, আমরা উঠবো ট্রেনে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। লেটে চলছে, আহমেদাবাদ পৌঁছালো এই মাত্র, যেটা সকাল ৬টায় পৌঁছানোর কথা, এখন ১০টায় পৌঁছালো সকাল। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই যে স্যান্ডউইচ নিয়ে আসলো, এখন আমরা একটু খেয়ে নেব আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর সমুদ্রের ধার দিয়ে আমরা যাব দ্বারকাতে, শ্রীকৃষ্ণের শহর, একদম লাস্ট। দারুণ জায়গা, দারুণ জায়গা। আর দেখো, এই দেখো, বলতে বলতেই দেখো আমরা চলে এসেছি এই যে সমুদ্রের ধার দিয়ে ট্রেনের লাইন। অপূর্ব অপূর্ব, না দেখলে মানে কি বলবো, বিশ্বাস করা যাবে না, এত সুন্দর একটা জায়গা, দারুণ। তোমরা দেখতে থাকো। আর একটু পরে আমরা দ্বারকাতে পৌঁছেই গেছি, দ্বারকা স্টেশন, শ্রীকৃষ্ণের শহর। তো চলো আমরা এখন স্টেশন থেকে বাইরে বের হই। দ্বারকা স্টেশনে নেমে গেছি। আমরা দ্বারকা স্টেশনের বাইরে বেরিয়ে গেছি আর এখান থেকে অটো করে যাব দ্বারকাধীশ মন্দিরের ওখানে। তো আমরা এখান থেকে রিজার্ভ করলে অনেক টাকায় নেবে, তো আমরা শেয়ারিং অটো খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে পেয়ে গেছি শেয়ারিং ২০ টাকা করে দ্বারকাধীশ মন্দির অবধি। তো আমরা এই অটোতে উঠে গেছি, এখন যাচ্ছি। আর দ্বারকাধীশ মন্দিরের ওখানেই আমরা ধর্মশালা বা হোটেল নেব। তো দ্বারকাধীশ মন্দিরের ওখানে সবজি মন্ডি বলে একটা জায়গা আছে, ওখানে অনেক ধর্মশালা হোটেল আছে। তো আমরা একটা ধর্মশালার নাম শুনেছি, ভাঙ্গার ধর্মশালা, খুব ভালো ধর্মশালাটা। দেখি এখন যদি ওখানে রুম আমরা পেয়ে যাই তাহলে ভালো, আর না পেলে আমরা ওখানে কোনো হোটেল খুঁজে এখানে থাকবো। আর এখন এখানে গরম কিন্তু ভালোই। স্টেশন থেকে বেরিয়ে এসে কিছু দূর যেতেই এখানে রাস্তার ধারেই ভারত সেবাশ্রম সংঘ পড়ে। এই যে রাস্তার ধারে ভারত সেবাশ্রম সংঘ দেখতে পাচ্ছ তোমরা, এখানেও অনেকে থাকে। যেহেতু দ্বারকাধীশ মন্দির থেকে অনেকটাই, সেই জন্য আমরা মন্দিরের ওখানেই থাকবো ভেবেছি। তো চলো, এখান থেকে স্টেশন থেকে কিন্তু অনেকটাই রাস্তা, আমরা রাস্তার দুধার দেখতে দেখতে যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা আর প্রচণ্ড গরম।
বাপুজি মন্ডিতে পৌঁছে গেছি। আর এখানে এই যে ভাঙ্গার ধর্মশালাটা খুব বড় এবং ভালো, কিন্তু দুঃখের বিষয় আমরা এখানে রুম পাইনি, তাই পাশেই একটা হোটেল ছিল, সেখানে আমরা পেয়ে গেছি রুম। তো পরে আরও ভিডিও আসবে এই দ্বারকা নিয়ে, দেখতে থাকো ভিডিওগুলো।